হ্যালো এভরিওয়ান, দিস ইজ মেহেশা ফ্রম গ্লিমস অফ এশা। আমার একটা রিং লাইটের খুবই দরকার ছিল। আমার ভিডিও মেক করার জন্য প্রপারলি একটা স্ট্যান্ডের দরকার ছিল মেনলি। সো আমি ভাবলাম যে একটা লাইট হলেও ভালো হয়, সো আমি একটা রিং লাইটে অর্ডার করে ফেলি। তো দারাজে সার্চ দিতে আমি দেখি এই সেম রিং লাইটের বিভিন্ন রকমের প্রাইস রেঞ্জ। সো আমি একটা মিডিয়াম রেঞ্জ দেখে দেন একটা ভালো সোল্ড হয়েছে এরকম একটা পেজ থেকে আমি অর্ডার করে ফেললাম। সো আমার ডেলিভারি ডেট ছিল 5 to 10 মার্চ, কিন্তু আমার 2 দিনের মধ্যেই চলে আসে অর্ডারটা। সো ফাইনালি আমি এখন এটা আনবক্স করবো অ্যান্ড দেখবো যে এটা আমার টাকা অনুযায়ী ওয়ার্থ ইট কিনা। সো আমি এখন রিং লাইটটা ওপেন করছি অ্যান্ড রিং লাইটটার সাইজটা আমার কাছে একটু ছোট মনে হয়। আমি জানতাম যে এটা 10 ইঞ্চি, বাট এটার ব্যাপারে আমার কোনো আইডিয়াই ছিল না যে এটা কতটুকু হয় বা কীরকম হবে। আর এটা মেনলি আমার ফোন অনুযায়ী একটু ছোট হয়ে গিয়েছিল। সো যাই হোক, এটার কোয়ালিটিটা বেশ ভালো ছিল। এটার ভিতরে আরও কী কী জানি ছিল, ওগুলো পরে দেখাবো। অ্যান্ড দেন একটা স্ট্যান্ড ছিল, এটা মেইন থিং আমার। আর স্ট্যান্ডটা আমি ফার্স্টে দেখে মনে করেছিলাম মনে হয় এতটুকুই থাকবে, কিন্তু যাই হোক এটা দেখে আমার মন খারাপ হয়ে গিয়েছিল। এখন আমি একটু সেট করার ট্রাই করব। আমি এটার আগামাথা কিছুই টের পাচ্ছিলাম না অ্যান্ড কোনো ইনস্ট্রাকশনও ছিল না। সো আমি আসলে অত হার্ড ট্রাই করিনি, আমি জাস্ট একটু দেখছিলাম যে কীভাবে কি হয়। সো পরে এসে আমাকে সব কিছু সেট আপ করে দিল অ্যান্ড হিয়ার ইজ মাই রিং লাইট একদম রেডি। অ্যান্ড রিং লাইটটা কিন্তু 7 ফিট পর্যন্ত ছিল। আর এটাতে 3 টাইপের লাইট ছিল, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। সো ওভারঅল আমার রিং লাইটটা কিন্তু ভালোই ছিল, জাস্ট একটু সাইজে ছোট হয়ে গিয়েছিল, দ্যাটস ইট। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং এভরিওয়ান।